subscribe my channel, click in bell button. আজকে আমরা বেড়াতে চলেছি আহানস ওয়ার্ল্ডে একটা মজাদার স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স বলতে পারেন। বাচ্চাদের এটা ভীষণ ভালো লাগে, তার জন্য বেশি কিছু লাগছে না। একটা ডিম, একটা ছোটো আলু নিয়েছি আমি, টমেটোর, গাজর, এটা ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো, বাটার বা সাদা তেল আপনারা ইউজ করতে পারেন, আর নুন, চিনি, হলুদ আন্দাজ মতন। চিনি বলতে আমি বলছি অল্প একটু চিনি দিলে ভালো লাগে, না দিলেও চলে। প্রথমে আমরা আলুটাকে ছুলে নেব। গাজরটা একটা গোটা গাজর লাগবে না, আমি এটার অর্ধেকটা ইউজ করব, অর্ধেকটা গাজর ইউজ করব আমি। আর টমেটোরও পুরো লাগবে না, অল্প একটু টমেটোর, একটা ডিমের জন্য অল্প একটু টমেটোর নেব। আর আমি কেটে নিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আলুটাকে আমরা ছুলে নেব। আমি গাজরটাকে ছুলে নিয়েছি, আলুটাকে ছুলে ধুয়ে নিয়েছি। টমেটোটা আমি অল্পটুকুন ইউজ করছি, এটা আপনাদের টেস্টের উপরে, কতটুকুন বেশি দিলে আপনারা টক যদি আপনারা সহ্য করতে না পারেন তাহলে অল্প একটু টমেটো ইউজ করবেন, না করলেও হয়। আপনারা পেঁয়াজ কুচি ইউজ করতে পারেন। যেহেতু এটা আমি আহানের জন্য বানাচ্ছি, মানে আমার ছেলে 2 বছরের, ও পেঁয়াজটা অত পছন্দ করে না, তার জন্য আমি পেঁয়াজটাকে বাদ দিচ্ছি। আলুটাকে আমরা গ্রেট করে নেব। আলু গাজরটাকে এইভাবে আমরা গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে, এরপর আমরা গাজরও গ্রেট করে নেব একসাথে। গাজরও আমাদের গ্রেট করা হয়ে গেছে। এইটার সাথে আমি টমেটোটাকেও গ্রেট করে নেব, গ্রেট করে সাথে মিশিয়ে নেব আমি টমেটোটাও। এটা পিওরি ধরনের হয়ে যাবে টমেটোটা গ্রেট করে নিলে। দেখুন টমেটোটা পিওরের মতন হয়ে গেছে। এরপর আমরা একটা বোল নেব, এরকম একটা বোল নেব। এই বোলের মধ্যে আমরা আলু অ্যাড করব, আলু, গাজর, টমেটো এগুলোকে অ্যাড করে নেব। আপনারা চাইলে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন এর সাথে, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। আর বা অন্য সবজি যেরকম বিনস হয়, বিনস অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, রেড বেল পেপার মানে সাদা লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আপনারা ইউজ করতে পারেন, বিনস। এর মধ্যে আমি একটু নুন দেব, সামান্য একটু নুন, এই যে সামান্য একটু নুন দিচ্ছি আমি। এরপর আমি এটার মধ্যে একটু হলুদ দেব, পিঞ্চ অফ হলুদ, একটুখানি হলুদ। এটার মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো অল্প, একদম সামান্য, যেহেতু বাচ্চা খাবে সেটার জন্য, ওর জন্য ঝাল না লাগে অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। আর ডিমটাকে এটার মধ্যে ভেঙে দেবো। একটা ডিমেরই বানাচ্ছি আমরা। এটাকে ভালো করে আমরা ফেটিয়ে নেব, এটার সাথে মিশিয়ে নেব ভালো করে। এরপর আমরা একটা প্যান বসাবো গ্যাসে। এটার মধ্যে আপনারা চাইলে একটু সুজিও অ্যাড করতে পারেন, হ্যাঁ এমনিও এটা ভালোই লাগে খেতে। বাটার দিয়ে বানাতে পারেন, ঘি দিয়ে, আপনারা এটা সাদা তেল দিয়েও বানাতে পারেন।
আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি প্যানটা গরম হওয়ার জন্য। প্যানটা গরম হয়ে গেলে এটার মধ্যে আমি বাটার অ্যাড করব। আমার প্যানটা গরম হয়ে গেছে। আপনাদেরকে বলে দিই যে শুধু যদি বাটার অ্যাড করেন তাহলে আপনারা যে প্রবলেমটা এটা হবে যে গরম প্যানে যদি বাটার দেন বাটারটা উড়ে যাবে, মানে ব্যাপার হয়ে যাবে। সেই জন্য আমরা 1 চামচ সাদা তেল ইউজ করব, তারপর বাটার দেবো। তারপর মিডিয়াম ফ্লেমে রাখবো। আমি সাদা তেল ইউজ করেছি। সাদা তেলের পরে এখন আমি বাটার দেব, কেন কি ডাইরেক্ট যদি আমি বাটার দিতাম তাহলে এটা বাটারটা নষ্ট হয়ে যেত। সে কারণে আমি একটু সাদা তেল দিলাম, তারপর আমি এখানে বাটার আমি এটার মধ্যে বাটার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বাটার দিয়ে দিয়েছি আমি। এখন যে ব্যাটারটা আমরা তৈরি করেছি সেই ব্যাটারটা আমি প্যানের মধ্যে দিয়ে দেবো। এই যে ব্যাটারটা আমরা বানিয়েছিলাম এটা আমরা এখন প্যানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা প্যানে দিয়ে পরে ভালো করে আমরা ছড়িয়ে দেব। এটা আপনারা কতটা থিকনেস রাখবেন, বেশি পাতলা করে দেবেন না, তাহলে এটা ভেঙে যাবে। একটু মোটাই ভালো লাগবে। এভাবে দিলেন। এভাবে দেওয়ার পর আপনারা এটাকে ঢাকা দিয়ে রাখতে পারেন বা মিডিয়াম লো ফ্লেমে এটাকে কুক হতে দেন। এক পাশ আমরা মিডিয়াম লো ফ্লেমে দিয়ে দেবো কুক হতে। দেখুন মিডিয়াম লো ফ্লেম আছে, কুক হতে দেবো। এক পাশ হয়ে গেলে এটা উল্টিয়ে দেবো আমি। আমাদের এক পাশ হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দেবো। দেখুন কি সুন্দর ব্রাউন হয়ে গেছে কালারটা, কি সুন্দর এদিকে এই পাশটা হয়ে গেছে। এখন আমি ঠিক একইভাবে অন্য দিকটাও করে নেব। খুব ভালো রেসিপি, এটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করার পরে আমাকে নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন এটা সস দিয়ে সার্ভ করুন, চাটনি দিয়ে সার্ভ করুন, এনজয় করুন। আর আমাকে নিশ্চয়ই জানাবেন কেমন লাগছে আপনাদের এগুলো রেসিপিগুলো। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন।